সারাদিন মোবাইল দেখছেন, একবার কি ভেবে দেখেছেন আপনার ঘাড়টা কিভাবে আছে সেই সময়? ঘাড়টা মোবাইল দেখতে গিয়ে সামনের দিকে ঝুঁকে যায়। প্রথমে কিছু মনে হবে না, ধীরে ধীরে শুরু হবে ব্যথা, চাপ এবং টান। এই সমস্যাটার নাম টেক্স নেক সিনড্রোম। ধরুন আপনার মাথায় একটি 5 কেজির কলস। যখন সেটা ঘাড়ের উপরে সোজা থাকে তখন চাপ একবারে ভারসাম্য থাকে, কিন্তু মাথা যখন সামনে ঝোঁকে ঘাড়ের উপর তত বেশি ওজন পড়ে। মাথা 15 ডিগ্রি সামনের দিকে ঝুঁকলে মাথার উপরে চাপ হয় প্রায় 12 কেজি। 10 ডিগ্রি হলে চাপ হয় 18 কেজি। 60 ডিগ্রি হলে মাথার 27 কেজি ওজনের মতো চাপ ফেলে। তাই ব্যথা শুরু হওয়ার আগেই সাবধান হন। আপনি মোবাইল চালাচ্ছেন ঠিক আছে, কিন্তু সোজা সোজা রেখে চালান।